হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে সিএনসির বাংলার পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমরা করব কি ওপেন পকেট করব আর ড্রিল করব, ঠিক আছে? তো আর একে একে যেখানে যে ইয়াগুলো আছে না আমাদের সবগুলো দেখো। প্রথমে আমাদের কি প্রোডাক্টটা দেখতে হবে যে এটা টপ কোনটা আছে। তো আসলে আমরা দেখতেছি আমার টপটা সঠিকই আছে, আমাদের টপ আসলে এটাই লাগবে আর এটাই টপ আছে। তো আমরা প্রথমে কি ওপেন পকেট করব। তো সবার আগে কি আমাদের বাউন্ডারি করা যেতে হবে, মেশিন মানে মেশিন সিলেক্ট করতে হবে, তাই না? আর এখানে টুল সেটিং, এটা তো আসলে প্রতিটা ভিডিওতে আমি বলি। তারপর হচ্ছে স্টক সেটআপ নেওয়ার আগে একটা লেভেল নিয়ে নিই, ঠিক আছে? লেভেল নিয়ে কাজ করলে কিছু সুবিধা আছে। তো স্টক লেভেল আগে আমরা একটা লেভেল নিয়ে নিই। এই যে লেভেল BOX বক্স, এটা হলো বাউন্ডারি বক্সের লেভেল, ঠিক আছে? আবার যাই টুল পাথ, স্টক সেটআপ, বাউন্ডারি বক্স। এই যে লেভেলটা যেটা আছে না, মানে যেটা আমরা নিলাম, এটা হচ্ছে এই যে ম্যাটেরিয়ালটা আছে না, এটা কিন্তু আমরা একদম বাজার থেকে কিনে নিয়ে আসি, ঠিক আছে? এখন এটা মনে হয় আমরা যা আছে তাই নিলাম, বাট আপনার যে বাজার থেকে এরকম তো পাবেন না, একটু লম্বা চওড়া, মানে কথা যেরকম মাপ পাবেন এটা সেই মাপটাই হবে আপনাদের। মানে কথা বাজার থেকে আপনি যে মেটেরিয়ালটা নিয়ে আসবেন, যেটা কাটে কুটে আপনি এটা বানাবেন না, এইটা হচ্ছে সেই মাপটা, এখানে আপনাদের সেই মাপগুলোই বসবে। আপাতত আমি তো করতেছি, তো এটা মাপটা কোনো কিছু করতেছি না, ঠিক আছে? লাইন, কর্নার, রেডিয়াস, ফেস, যেহেতু আমরা লেভেল নিয়েছি সেহেতু সলিড সব কিছু ওকে। যে আমাদের এটা কি হয়ে গেল, অল এন্টিটিস ওকে। এখন আমাদের কি অরিজিন সিলেক্ট করা লাগবে। আমরা দেখি আগে আমাদের অরিজিনটা কোথায় আছে। শো এক্সিস, আমাদের অরিজিন যে মাঝখানে ঢুকে গেছে। অরিজিন মাঝখানে ঢুকে গেলে তো হবে না, আমাদেরকে অরিজিনটা বাইরে আনতে হবে না। তার জন্য আবার কি ট্রান্সফর্ম, মুভ টু অরিজিন, অরিজিনে যাওয়ার পরে আপনি মিডিল অপশন নিতে চাইলে যেটা আমাদের মিডিল, যদি আপনি কর্নার নিতে চান তাহলে যে আমাদের এগুলো কর্নার, একথা যেখানে আপনি সেট করবেন না সেখানে কিন্তু আমাদের সিলেকশন হয়ে যাবে। যেখানে সিলেকশন হবে সেখানে কি আমাদের হয়ে যাবে না, তাই না? তাই আমরা কি করবো, প্রথমে মিডল অফসেটটা নিয়ে নিই। এই যে আমাদের এটা কিন্তু মিডল অফসেট, আর এই দাগটা আছে এটা মিডল অফসেট দিয়েই গেছে, কারণ এটা আমি অর্ধেক নিছিলাম। এখন দেখেন আমাদের কিন্তু প্রোডাক্টটা নিচে গেছে কিন্তু বাউন্ডারি বক্সটা উপরে উঠে গেছে। উঠে গেছে না? প্রোডাক্ট নিচে গেছে, বাউন্ডারি বক্স উপরে গেছে। তো আমরা কি স্টক শট হবে যে অল এন্টিটিস, এই যে অল এন্টিটিস। আবার এখন আমাদের কি প্রোডাক্ট ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে? এখন আমাদের কি করা লাগবে, এখন এই যে লেভেলে যাইয়া উপরে যে আছে না, উপরে টিক দেন, নিচের এক্সট্রা যে আমরা হাইড করে দিই, তাহলে আমাদের প্রোডাক্টটা বাইরে আসবে, মাঝখানে একটা কি ভিজুয়াল একটা দৃশ্য চলে আসবে, ঠিক আছে না? আবার এটা এখানে একটা কাজ করা যায়। মনে করেন যে আপনার এটা এরকম আছে না, আমাদের কিন্তু অনেক সময় কার্ভগুলো সিলেক্ট করার লাগে, তখন কিন্তু আমাদের 3D তে সিলেক্ট করার লাগে। তার জন্য একটা নিতে পারেন, কনভার্ট করে এটা নিয়ে নিতে পারেন। এটা আসলে কনভার্টে যেখান থেকে কনভার্ট করে নিতে পারেন প্রজেক্ট থেকে। তো এটা আমাদের লাগতেছে না আপাতত এই কাজের ক্ষেত্রে, তো আমরা নিচ্ছি না। তো আমাদের কাজ শেষ। এখন আমরা কি করব, আগে লেভেলটা এটাকে মিশিয়ে দিই, যেহেতু আমাদের শুধু সব কাজ কি টপ আর ফ্রন্টে সবগুলোই আছে। তো এখন আমরা কি পকেট করব, তাই না? তা আমরা কি যাই, মেশিনে যাই, সরি টুলপাতে যাই, টুলপাতে যাই পকেটে যাই। এই যে পকেট কাটিং, পকেট কাটিং এ যাই কি আমাদের চেন সিলেক্ট করতে হবে না? এখানে চেন সিলেক্ট করতে গেলে এখন দেখেন ওই কি, যেটা আমাদের চেনটা সিলেক্ট করতে, আমাদের চেনটা আসলে কীরকম সিলেক্ট হচ্ছে দেখছেন? চেন তো আমাদের এরকম সিলেক্ট হলে হবে না, হবে না। আর যদি আমরা এইটা চেন যদি সিলেক্ট নাও করি, মানে এটা যদি আমরা বাদও দিয়ে দিই, মনে হয় চেনটা আমরা বাদ দিয়ে দিলাম, এটা চেন আমরা কি নেব না, মনে হয় চেনটা আমরা কি নেব না, আমরা ভুল করে চলে গেছে। আবার সি প্লান আমরা এই যে এই চেনটা যদি, তাহলে এই চেনটা সিলেক্ট হচ্ছে, কিন্তু এই চেনটা যখন সিলেক্ট হয়, যখন টুল আমাদের ঘুরবে, আমরা যে একটা টুল দিয়ে কাটবো, টুলটা যে এইখানে একটা রেডিয়াস নেবে না, সেই রেডিয়াসটা এখানে একটা রেডিয়াস নিবে, কারণ এটা তো আমাদের 90 ডিগ্রি কোণ। কিন্তু টুল তো আবার 90 ডিগ্রি কোণে তো ঢুকতে পারবে না, পারবে না। তো টুল কি আমাদের একটু সাইডে যাবে না? তো আমাদের কি এখানে যদি এদিক দিয়ে এখানে একটা কোণ হবে না, তো আমাদের এটাকে আর একটু বাইর করে নিয়ে আসতে হবে না? তো আমরা আগে এটা বাইর করে নিয়ে আসি, ঠিক আছে? এটা বাইর করার জন্য, এটা আমাদের বাইর করার জন্য কি করা লাগবে, আমাদের আসলে এই যেটা আছে না, এই লাইনটা আমরা বাইর করি। মানে বাইর করি বলতে কি একটু বাড়াই নেই, বাড়াই নেওয়ার জন্য কি লাইনটা আমাদের টানে এখান থেকে, যদি আপনি এটা কাজ করতে পারেন, এখান থেকে যে লাইন আছে না, এই লাইন নিয়ে যদি এমনি এমনি যদি আপনি বাড়াইও দেন, এটা গোল করে দেন, তাও হবে। বা আপনি যদি যে এখানে যদি যান তাও হবে। এই যে জয়েন এন্টিটিস আছে না, জয়েন এন্টিটিস, এই যে সিলেকশন, ঠিক আছে? ইন সিলেকশন, সিলেক্টেড করি, আবার এটা এরকম হলো কেন, ক্লিয়ার ইন সিলেকশন, দাঁড়ান, ব্রেক এন্ট্রি, ও সরি মডিফাই লেন্থ, আমি ভুল করছিলাম, মডিফাই লেন্থ। এই যে লেন্থ দিয়ে দিলাম,
এখানে এই যে লেন্থ দিয়ে দিলাম, লেন্থ দেওয়ার পর এখানে যদি আপনি মনে করেন যে একটা 5 দিয়ে দেন, মনে করেন যেহেতু আমরা 10 mm টুল চালাবো সেহেতু আমরা 6 দিয়ে দিই। এই যে দেখেন এটা আমাদের 6 mm থেকে বাইরে হয়ে আসছে। ওকে, আবার কি মডিফাই লেন্থ, আবার যদি আমরা এটা এখানে দিয়ে দিই না, আবার যখন 6 mm দিই সেও কিন্তু 6 mm বাইরে হয়ে আসছে। দেখেন দুইটা কিন্তু 6 mm 6 mm করে কিন্তু বাইরে হয়ে আসছে, আসছে না? এখন জাস্ট এখান থেকে একটা লাইন নিয়ে এটা কিন্তু এখান থেকে আপনি এইভাবে টানে লাগাই দিতে পারেন। এই যে এখন কিন্তু আমাদের কিন্তু চেনটা কিন্তু সিলেক্টেড হয়ে গেল। আমাদের চেনটা কেমন সিলেক্টেড হলো দেখেন, চেনটা আমাদের কিন্তু বাইরে আসে। টুল যদি আপনার আসে, টুল কিন্তু এই যে এই পর্যন্ত আসবে, এই পর্যন্ত টুল আসলে কি আমাদের এটা পুরাটাই কাটে ফেলবে, ফেলবে না? তো এখন আমরা কি পকেটের কি, তাহলে আমরা চেন সিলেকশন করি, আমাদের কোনো চেন আছে না, তখন আমরা চেন সিলেকশন করতে যাওয়া হয় নাই, তো আমরা এখন কি জাস্ট এটাই এমনি দিলেই পুরো চেনটাই নিয়ে নেবে। চেনটা নিয়ে নিয়েছে আমাদের, তাহলে কি চেন হয়ে গেছে। ওকে, আমাদের চেন কি ওকে। এখন কি আমাদের চেন হয়ে গেছে, এখন কি কাট প্যারামিটার টুলস, এখানে টুল কি ক্রিয়েট টুল, আমরা কি নেব 10 mm ফ্ল্যাট এন্ড মিল নেব। ঠিক আছে, আমরা ফ্ল্যাট এন্ড মিল দিয়ে কাটবো 10 mm এর, 10 mm ফ্ল্যাট এন্ড মিল সব কিছু ঠিক আছে। নেক্সট, নেক্সট আছে না ফিনিশ। আসলে এই যে টুল ডায়ামিটার হলো 10, তারপর কর্নার রেডিয়াস 0, আসলে এগুলো আমাদের তেমন কিছু দেওয়া লাগে না। এই যে টুল নাম্বার হলো 1, লেন্থ অফসেট হলো 1, হেড হলো 1, ডায়ামিটার অফসেট 1, এগুলো আসলে 1 1 থাকি, এগুলো আমাদের কোনো কিছু চেঞ্জ করার দরকার পড়ে না। আর যেটা আসলে আমাদের চেঞ্জ করার দরকার পড়ে সেটা হচ্ছে এই যে ফিড রেট। ফিড রেট আমরা কত দেবো, 600। আর স্পিন্ডল স্পিড, স্পিড কত 2000 দেওয়া যেতে পারে, তাই না? আর এটা কত 100 200 এর মধ্যে রাখে দেবেন, এটা বেশি ইয়া করবেন না। আর এই যে এটা যদি আপনি তুলে দেন, তাহলে এখানে যে মেশিনে যে রিট্যাগ আছে না, এটা আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। আর যদি আপনি এখানে টিক দিয়ে দেন, এখানে যদি আপনি টিক যদি দিয়ে দেন, তাহলে মেশিনে যে ডিফল্ট ভাবে যে রিট্যাগটা আপনার আছে না, সেটাই কিন্তু থাকে যাবে। আর আপনি এখানে কিছু কমেন্ট কিন্তু আপনি এখানে কিছু কি লিখতে পারেন, যেমন এখানে আপনি কি কমেন্ট লিখবো, কিছু তো আচ্ছা এখানে কিছু কমেন্ট যদি লাগে যে টুল আপনি কি টুল সেট করছেন, এরকম ক্লাম্পিং বা কোনো কিছু কমেন্ট থাকলে আপনি এটা লিখে দিতে পারেন, এটা আসলে উপরে শো করে। হোল্ডারে আসলে আমাদের কোনো কোনো কিছু নাই চেঞ্জ করার মতো, ঠিক আছে। তারপর হচ্ছে কাট প্যারামিটার, কাট বুকে টিপ দিয়ে এই যে ক্লাইম্ব, আর হচ্ছে কনভার্সনাল, এই দুটার মানে হলো কি জানেন, ক্লাইম্ব যদি হয় তার মানে কি এই যে নিচেরটা হলো বেড, উপরেরটা হলো স্পিন্ডল, বেডটা এইদিকে যাচ্ছে, স্পিন্ডলটা গিয়ে যেদিকে করতেছে। আর যদি কনভার্সনাল দেন, তাহলে আপনার বেডটাও যাবে এইদিকে, আবার স্পিন্ডলটা এইদিকেই করবে, এই যে এদিকেই করবে। এটা আসলে পায় না, এটা আপনার সবসময় ক্লাইম্পই কাজ করা হয়। আর এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড আছে না, এটা জাস্ট ওপেন করে দিবেন, ওপেন পকেট। যদি স্ট্যান্ডার্ডও যদি রাখেন তাহলে কিন্তু এমনি করে কাটবে। যদি ওপেন পকেট দেন তাহলে কিন্তু এই যে ফেসিং টাইপ পকেট করলে দিলে এই ফেসিং টাইপ করে কাটবে, তখন দেখবেন যে সাইডে আপনার এই যেগুলো টুল তো যায় না, এখানে দেখবেন এক প্রকারের রেডিয়াস একটা থাকে যায়, তো সেহেতু তো এটা হবে না, তাই না? তাই আমাদের এটা ওপেন পকেট, ওপেন পকেট দিলে যে এইরকম করে কাটবে, একটা প্রথমে গোল যাবে, তারপর আরেকটা গোল যাবে, ঠিক আছে। আর রোল কর্নার অ্যারাউন্ড, এটা সময় শার্পই থাকবে। তারপরে হচ্ছে এই যে আপনার এটা কি স্টক টু লেভেল অন ওয়াল, এটা হচ্ছে আমাদের 0, কারণ আমরা কি একবারেই কেটে ফেলতেছি, আর আমরা এটা কি ফিনিশ কাটার জন্য কিছু রাখবো না। যদি আমরা ফিনিশ কাটার জন্য কিছু রাখি, সেই ক্ষেত্রে কিন্তু এখানে একটা আপনার মান বসবে 1 বা 2, এই ধরনের একটা মান বসবে। তারপরে যে স্টক অন লেভেল ফ্লোর, ফ্লোর মানে মেঝে, মেঝেতে আপনি কি কোনো মালই রাখবেন না। তারপর যে কি ওভার স্ল্যাব, এটা হচ্ছে আপনার এই যে মানে কতটা বাইরে যাবে আর কি, এই টাইপের কিছু একটা বুঝাইছে, মানে কতটা বাইরে যাবে, 12 mm বাইরে যাবে এখান থেকে, এটা যদি আপনি 0 দেন তাও হবে, ঠিক আছে। তারপরে আছে আপনার এই যে এটা কি দেবো, প্যারালাল, আচ্ছা প্যারালাল, এই দাঁড়া তো, ঠিক আছে। তারপরে এটা কি হবে আপনাদের প্যারালাল এবং স্পাইরাল হবে, প্যারালাল এবং স্পাইরাল। এটা হচ্ছে আপনার কি স্টেপ ওভার ডিস্টেন্স, এগুলো হচ্ছে আপনার এই যে স্টেপ ওভার, তারপর স্টেপ ডিস্টেন্স, এগুলো আসলে টুলের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যে স্টেপ ওভার সে একবার কত 50 নিয়ে নেবে। তারপরে ফিনিশ কার্ড আছে, ফিনিশ কার্ড আমাদের কিন্তু লাগবে না, তাই না? এটা ফিনিশ কার্ড দিয়ে কি করে, আমরা যেহেতু বুঝতেই পারতেছি যে টুল আমাদের সব জায়গায় যাবে, কর্নার গুলোতে যাবে না। যদি কর্নার, আর এটা হচ্ছে এন্ট্রি মোশন হচ্ছে 99% আপনার হেলিক্সই হয়, এটা হচ্ছে চেঞ্জ করার কোনো দরকার, আপনি চাইলে রেডিয়াস গুলো চেঞ্জ করতে পারেন, যেগুলা এগুলা আসলে সচরাচর চেঞ্জ হয় না। সে কত দূর এই যে জেট ক্লিয়ারেন্স, মানে সে কত দূর উপর থেকে এই যে ফিড রানটা শুরু করবে, আমরা যে 1 mm উপর থেকে, আপনি চাইলে কমাইতেও পারেন বাড়াইতেও পারেন। তারপর এক্স ওয়াই ক্লিয়ারেন্স বলতে যে আপনার এক্স ওয়াই ক্লিয়ারেন্স, এক্স এর থেকে কতটা দূরে সে মানে ফিড নেওয়া শুরু করবে। তার প্লাং রেট হচ্ছে 3,
এই যে এখান থেকে একটা কোণ আছে, কোণটার মাপ হলো 3 ডিগ্রি, এটা হচ্ছে প্লাঙ্ক রেট অ্যাঙ্গেল। মানে সে একটা জিলাপির পেসের মতো এই যে একটা আছে না, এই যে সে মনে হয় এখান থেকে যাওয়া শুরু করলে এই পর্যন্ত আসবে, এই যে একটা বাঁকা যে হয়েছে না, এই বাঁকাটা সে মানে কতটা মানে 3 ডিগ্রি অ্যাঙ্গেলে সে কতটা নিচে যাবে সেটা এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে। তো বলা আছে 0.5, এটা তো আপনারা জানেনই যে কোনো বস্তুর সর্বোচ্চ সর্বনিম্ন মান হচ্ছে টলারেন্স। তারপরে লিগিং লিগ আউট আমাদের লাগবে না। ডেভঅপ কার্ড হচ্ছে আমাদের কি 0.2, 0.2 না 0.2, ডেভঅপ কার্ড আমাদের সবসময় রেডি থাকে 0.2। তারপর কি স্টেপ হচ্ছে আপনাদের ফিনিশ কার্ডের স্টেপ, আর ফিনিশ কার্ড তো আমরা যেহেতু দিচ্ছি না, তো ফিনিশ কার্ডও তো আমাদের রাখবেও না। আর এই যে ফিনিশ কার্ডের সময় যে আপনারা যে কোনো যদি মানে করেন যে আপনার স্পিন্ডল স্পিড বা ফিড রেট এগুলো যদি আপনারা চেঞ্জ করতে চান না, সেক্ষেত্রে আপনাদের হচ্ছে এই যে এখানে আপনার ফিডের মধ্যে 600, যার যদি আপনি এখানে 300 দিতে পারেন তো দিতে পারেন। আমরা তো এটা দেবোই না, তাহলে আমরা রাখবো কেন, এটা আমরা চেঞ্জ করে দিলাম। ব্রেকডাউন আসলে এটা আমাদের লাগেই না, এটা হচ্ছে যে আপনি যেখানে মানে ফেস থাকবে না, ফেসের টুলটা আপনি আর কতটা ডেপথ দিয়ে দেবেন, এটাই হচ্ছে এটা ব্রেকডাউন। তারপর কি লিঙ্কিং প্যারামিটার ক্লিয়ারেন্স অলওয়েজ কি 30, আর এগুলো সব কি অ্যাবসোলিউটই হবে। আর ফিট প্ল্যান চাইলে আপনারা ইনক্রিমেন্টালও দিতে পারেন, এটা সমস্যা নেই। ফিট প্ল্যানের মানে হলো যে আপনি কত দূর মানে ফেসের কতটা উপর থেকে আপনি ফিট নিয়ে নামা শুরু করবেন, সেটাই হলো কি ফিট প্ল্যান। রিটাক কত দেই, 10 দিয়ে দিই। তারপরে যে কি রিটাক 10, ফিট প্ল্যান কত 3। তারপরে টপ স্টক কি আমাদের টপ স্টকটা না, টপ স্টকটা সবসময় কি আমাদের জিরোই হবে, ঠিক আছে। টপ স্টকটা আমাদের সবসময় জিরো হবে। তারপরে ডেপথ আমাদের কোনটা, এটা না -15। ওকে, এখন আমাদের কি কুলেন্টটা কি আমাদের অন হবে, ফ্লুইড কুলেন্ট কি অন হবে না। ওকে, ঠিক আছে, সবকিছু ঠিকঠাক থাকলে এই যে ওকে ওকে আমরা এখন করে দেবো কি জেনারেট, ঠিক আছে। এই যে জেনারেট, এই যে আমাদের কি কাটা ফেলছে, এটা কাটা ফেলছে না, এই যে আমাদের এটা কি কাটা ফেলছে, সুন্দরভাবে কেটে ফেলছে। আমরা যদি এটা দেখি, আমরা তো বলছি যে এই কোণের মধ্যে একটু থাকবে মেটেরিয়াল, এগুলো যদি আপনি কাটতে চান তাহলে এটা হচ্ছে আপনার পরে একটা কাটানো যাবে, ঠিক আছে না। যদি আপনি কাটতে চান তাহলে এটা কিন্তু আপনার পরে কিন্তু আবার কাটানো যাবে। মানে পরে বলতে আমরা যখন ভেরিফাই করি এই কোণের একটু মেটেরিয়াল থাকবে। আমাদের এটা পয়েন্ট কাটা হয়ে গেছে না, পয়েন্ট কাটার পরে এখন কি হবে, আমাদের আমাদের এই যে কোণগুলো আছে না, এই কোণগুলো কিন্তু ম্যাটেরিয়াল থাকে না, যেহেতু আমাদের 10 mm টুল চালাইছি, 10 mm টুল চালানোর পরে এখানে কিন্তু কোণগুলো একটা ম্যাটেরিয়াল থাকে যায়। তো এই ম্যাটেরিয়ালটা যদি দেখেন আমরা যদি ভেরিফাই করি, ভেরিফাই করলে আমরা তো আপনারা আসলে 3D তে ভেরিফাই করলে ভালো বুঝতে পারবেন। মাস্টার এর সুবিধাটা সুন্দর দিচ্ছে, আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। এই যে আমাদের কোণে যে ম্যাটেরিয়ালটা আছে না, এই ম্যাটেরিয়ালটাও আমাদের কাটা লাগবে না। এই ম্যাটেরিয়ালটা কাটার জন্য আমাদের কি ছোট টুল নেওয়া লাগবে। এটা আপনাদের একদম 90 ডিগ্রি হবে না, আপনারা যত ছোট টুল নেবেন এই যে একদম 21টা তত ভালো আসবে, যত ছোট টুল নেবেন কিন্তু তত ঢুকবে। কিন্তু আমাদের তো প্রথমেই যদি আমরা ছোট টুল নিয়ে নিই তাহলে হবে কি, আমাদের তো এটা অনেক বড় মেটেরিয়াল, অল্প অল্প করে মেটেরিয়াল কাটবে, বড় টুল দিয়ে বড়টা কেটে ফেলবো, তারপর ছোট টুল দিয়ে আমরা কি ফিনিশিংটা দেবো। তো এখন আমাদের এই কোনটা কাটার জন্য আমরা দুই ভাবে কাটতে পারি, একটা হলো ডাইনামিক প্রোগ্রাম আর একটা হলো আপনাদের কি কন্ট্যুর প্রোগ্রাম। যদি আমরা ডাইনামিকে কাটি তাহলে শুধু সেই কোনটাই কাটবে, এই কোনটাই কাটবে, কিন্তু ডাইনামিকের একটা সমস্যা কি, ডাইনামিক কিন্তু জিলাপির প্যাচের মতো চলে। এটা তো আমি বলছিলাম যে এরকম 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 করে চলে, এরকম করে যদি চলে তাহলে কিন্তু আপনার এখানে একটা মানে স্কেচের মতো থাকে যায় আর কি। তো আমাদের কিন্তু কন্ট্যুর করা লাগবে, আর যদি অনেক বড় হয় তো প্রথমে আপনি ডাইনামিক দিয়ে কাটে ফেলবেন, ডাইনামিক দিয়ে কাটানো সুবিধাজনক, তারপরে আপনি কন্ট্যুর করলেন। তো এটা কি এখন আমরা কি কন্ট্যুর করবো না, তাহলে আমরা একবার কন্ট্যুরই করি, ঠিক আছে। 4 mm টুল দিয়ে কন্ট্যুর করি তাহলে কিন্তু হয়ে যাবে। এখন আমরা কি এটা আমাদের কি করে দেই, হাইড করে দেই। আমরা কন্ট্যুর করবো, কন্ট্যুর আমাদের তো পুরোটাই কন্ট্যুর করতে আমাদের বেশি সময় লাগবে না, তো পুরোটাই না কন্ট্যুর করে আমরা যদি খুব এখানে একটা যদি চেন দিয়ে যদি আটকায় দিয়ে যদি এইটুকু কন্ট্যুর করি তাও তো আমি কোনটা কাটবো, কারণ এই দিকে তো আমাদের কোনো ম্যাটেরিয়াল নাই, তাই না। আমরা এখানে একটা চেন নেই, এই যে আমরা প্যারালাল সিলেক্ট করলাম, এখানে সিলেক্ট করলাম, একটা মানে আনুমানিক একটা মাপ দিয়ে দেবেন আর কি, অলরেডি 15 চলে আসে, আনুমানিক একটা মাপ দিয়ে ওকে করে দেবেন। তাহলে এই যে আমাদের এখানে কি একটা চেন একটা হয়ে গেল, কিন্তু এই চেনটা হয়ে গেলে এই চেনটা কিন্তু আমাদের কিন্তু এই চেনটা আমাদের ফিক্সড, কিন্তু সেই চেনটা সিলেক্ট করতেছেন, তার মানে কি আমাদের এখানে একটা ডিভাইড করার লাগবে। আমরা এখানে চেনটাকে ডিভাইড করে দিই, যে ডিভাইড, এই যে এখানে ট্রিম আছে আবার ব্রেক আছে, এখানে ব্রেক করে দিতে হবে, ঠিক আছে। ডিভাইড বা ব্রেক করে এই ব্রেকে দিবেন ঠিকটা, দেওয়ার পর আপনি এই করি জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে এই যে একটা করে চিহ্ন চলে আসছে না, জাস্ট ওকে। এখন দেখেন আমাদের চেনটা ডিভাইড হয়ে গেছে, না ডিভাইড হয়ে গেছে। এখন আমাদের কাছে এখন দেখেন এটা আমরা ডিভাইড করলে চেনটা তো পুরোটাই ছিল, এখন ডিভাইড হয়ে গেছে, এখন দেখেন এই চেনটা আমাদের ছাড়ে দিয়েছে, তার মানে কি এই চেনটা আমাদের আবার দিয়ে দিতে হবে। এই জন্য আসলে এগুলা যে ডিভাইড করবেন না কি করবেন, এগুলো আসলে প্রথমে করে নেওয়া উচিত ছিল।
তাহলে আমরা এটা কি করে দেই, রিচেইন এইভাবে দেই। আমাদের চেনটা লালের দিকে কিন্তু চেনটা যাবে, এই যে লালের দিকে চেনটা একবার পুড়ে গেল, জাস্ট ওকে। এখন আমাদের এটা আমার হয়ে গেল ওকে। এখন রিজেনারেট দেই, এই যে আমাদের চেনটা আবার হয়ে গেছে। এখন আমরা কি কন্ট্যুর করবো, তাই না? তার এখন আবার যাই টুল পাথ 2D, এই যে আমাদের কন্ট্যুর, ঠিক আছে। এখন আমরা এখানে আবার চেন সিলেকশন করি, এই যে চেন সিলেকশন। এখন আমাদের লালের দিকে যাবে, লালের দিকে আমাদের এই দিকে চলে যাবে, এই দিকে তো লাগবে না, আমাদের নীলের দিকে লাগবে। এই যেখানে যেটা আছে না, এটা যদি আপনি চেঞ্জ করে অ্যাডজাস্ট এখানে দিলে যে লালটার দিকে চলে গেল। এখন জাস্ট এখানে আবার ক্লিক করলে এই যে লালটার দিকে চলে গেল, আবার লালটা পিছনের দিকে আসছে, তার মানে কি আমরা ঠিকই যাচ্ছে। আবার এখানে গিয়ে ওকে, এই যে আমাদের এই চেন কি সিলেক্ট হয়ে গেল, জাস্ট ওকে। এখন আমাদের কি টুল, আমরা কি 4mm টুল দিয়ে কাটবো না? এই যে 4mm টুল অলরেডি এখানে আছে, আমরা নিয়েছিলাম। আমরা কি আবার জেনারেট করে দিই। তারপর কি হোল্ডার আমাদের লাগে না। কাট প্যারামিটার আমাদের টুলটা গিয়ে দিকে যাচ্ছিল না, সেক্ষেত্রে কাটার কম্পেনশন রাইট হবে, সেই কাটার কম্পেনশন রাইট, ঠিক আছে। ডেপথ অফ কাট কত দিয়ে দিই, 2 দিয়ে দিই, 0.2 দিয়ে দিই। স্টেপ আমাদের কি লাগবে না, মানে আমরা কত ফিনিশিং কাট দিচ্ছি না। লিঙ্ক আউট লাগবে না আমাদের, লিঙ্ক আউট লাগবে না। তারপর কি ব্রেক থ্রুটি আমাদের লাগবে না। মাল্টিপাস কি আমাদের লাগবে না, কারণ আমরা তো শুধু একটাই পাক দেবো, তাই না। ট্যাব আমাদের লাগবে না। লিঙ্কিং প্যারামিটার কি ক্লিয়ারেন্স কি 85 হয় সবসময়, 50 30 20 যা দেবেন তাই। তারপর আছে রিটাক কি অ্যাবসোলিউটে 10। তারপর আছে ফিট প্ল্যান কি 3 ইনক্রিমেন্টালে রাখবেন। এটা ফিট প্ল্যান ইনক্রিমেন্টাল রাখা যায়, অ্যাবসোলিউটে রাখা যায়। অ্যাবসোলিউটে রাখলে সময় আমাদের অনেক বেশি লাগে, আর ইনক্রিমেন্টাল রাখলে সময় কিছুটা কম লাগে। মনে করেন যে খুব একটা বেশি পার্থক্য হয় না, তারপর মনে করেন যে আপনার 10 মানে এইটুকু জবের জন্য যদি 1 ঘন্টা জব হয়, তাহলে মধ্যে এমনিতে 10 মিনিট বা 12 মিনিট আপনার সেভ আসবে, 10-12 মিনিট সেভ আসবে। তারপর আছে আমাদের টপ স্টক আমাদেরকে 0। তারপর আমরা কি দেখার সাথে যদি আর মন চায় আপনি দিতে পারেন, সমস্যা নেই, 0। এখন আমাদেরকে ডেপথ আমাদের কি সম্পূর্ণটাই ডেপথ হবে যাবে না। সম্পূর্ণ ডেপথ আমাদের এই যে এটা হলো সম্পূর্ণ ডেপথ 15 mm, তা আমাদের হয়ে গেল ডেপথ। এখন তারপর আমাদের কি আছে, প্ল্যান আমাদের সবগুলো টপি আছে, অরিজিন ঠিকই আছে। এখন আমাদের কুলেন্টটা অন করা লাগবে, ঠিক আছে, এই যে অন। এখন আমাদের কি জাস্ট জেনারেট দিয়ে ওকে দিয়ে দিই। ও আমাদের এটা একটা জিনিস ভুল গেছে, আমাদের কাটার কম্পেনশন রাইট হবে, লেফট হবে। আমাদের এই জিনিসটা ভুল গেছে, কাটার কম্পেনশন লেফট হবে, এই যে লেফট, ঠিক আছে ওকে। সরি আমাদের আসলে ভুল গেছিলো, কাটার কম্পেনশন এখানে লেফটই হতো। এই যে আমাদের এটা কি টুলবার জেনারেট হয়ে গেল। এখন যদি আমরা কাজ করি, এখন যদি দুটাই আমরা যদি একসঙ্গে ভেরিফাই দিই, রিজেনারেট সিলেক্টেড অল। এখন আমাদের সম্পূর্ণ যে টুলবারটা আমরা করছি না, এখন যদি আমরা এখানে দেখতে যাই টুলে, যে দেখেন টুলটা আসলে কীভাবে চলবে। এই যে দেখেন টুলটা আমাদের কীভাবে পকেটটা কাটে ফেলবে। আর পকেটটা কাটানোর পর আমরা যদি এটা টাইনা যাবে তো না, টানলে যাচ্ছে না। এই যে আমাদের টুলটা এমনি কাটবে, এটা যে আমাদের ইয়াটা কাটতেছে না, পকেটটা কাটতেছে না। এই যে সবুজটা আছে এটা আমাদের কি কোন টুলটা করবে, এই যে টুলটা কেমনে যাচ্ছে, যে এইভাবে ভিতরে ঢুকবে, এই যে আমার এই বন্ধু অলরেডি গেছে, ধীরে ধীরে যাচ্ছে। আমরা একটু বাড়াই দিয়ে দেই, আমাদের চলে গেলো, ঠিক আছে, ঠিক আছে। এখন আমরা যদি 3D তে যদি করতে যাই, আসলে এখান থেকে কি আপনার সবগুলোই দেখা যায়। আমরা এই যে আপনার টুল এগুলো যে সব কিভাবে টুলগুলো চলবে এগুলোই দেখতে পাবেন। আর এই যে টেস্ট না, এটা হলো আপনার ইনফরমেশন। যে আমরা দুইটা প্রোগ্রাম করছি, পকেট স্ট্যান্ড এবং 2D কন্ট্রোলার, যে ইনফরমেশন আপনি দেখতে পাবেন সময়, মানে আমরা যে দুইটা কাটতে আমাদের সময় লাগবে 58 মিনিট, দুটো সময় লাগবে 58 মিনিট। তারপরে কি 58 মিনিট লাগলে কি করা আছে, ওকে করে দেই। এই যে 3D তে, আর এই পকেটগুলো আমি অবশ্যই নেক্সট টাইমে দেখানোর চেষ্টা করবো। এই যে আমাদের এটা হয়ে গেল, এই যে আমাদের দেখছেন এবার কিন্তু কাটে ফেলে দিছে। আর এই যে তারপর কিন্তু একটু মাল মেটেরিয়াল আমাদের কর্নারে আসে না। আপনারা যদি এটাও যদি কাটতে চান, এই যে একটু হালকা একটু আছে, আপনি এটাও যদি কাটতে চান, আমাকে টুলগুলো আরও ছোটো নেওয়া লাগবে। মনে করছি 2 mm বা 1 mm, যত ছোটো টুল নেবেন আপনার তত ওটা ভালোভাবে কাটবে। আর এখানে আছে যে মেশিনে যাওয়ার পরে, মেশিন তো না, ভিউ, এরপর যে ওয়ার ফ্রেমে যান, এই যে দেখেন আমাদের টুল পাতলা কীভাবে আসলে চলতেছে। এই যে আমাদের টুল পাতটা এইভাবে চলছে। আর পকেটের টুল পাতা আমি হাইড করে রাখছি, এই যে টুল পাতা আসলে কীভাবে চলছে, এই যে সে শেষ পর্যন্ত গেছে না, ঠিক আছে। তাহলে আজকে এই বন্ধুই থাকলো, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। লাইক দিলে আসলে একটা মোটিভেট পাওয়া যায়। আর এই ডিল যে আছে না, ডিলটা আমি অবশ্যই নেক্সট সপ্তাহে ডিল দেখাবো, সাথে আরও কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ধীরে ধীরে আমরা কিন্তু 3D দিকে আগাবো, ঠিক আছে। থ্যাংক ইউ।